হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কৃষা বাদল, আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব আপনারা যারা মাদারবোর্ডগুলো আপনাদের সাউন্ড আইসির জন্য আপনারা মাদারবোর্ডগুলো ফেলে দেন বা সাউন্ডপোর্ট লাগান। তো আজকে যে বিষয়টি আজকে আমরা উল্লেখ দেবো যে সাউন্ড আইসি আমরা চেঞ্জ করব। তো অনেক সময় দেখা যায় যে আপনারা সাউন্ড আইসির জন্য মাদারবোর্ডটি আপনারা ফেলে দেন বা মাদারবোর্ডটিতে সাউন্ড কার্ড লাগান এক্সট্রাভাবে, তো সেটির আর লাগানোর কোনো প্রয়োজন হবে না। আজকে টিপসে আপনারা বুঝতে পারবেন যে সাউন্ডপোর্টের সমস্যা হলে আপনারা কিভাবে রিপেয়ার করবেন বা সাউন্ড আইসির সমস্যা হলে কিভাবে রিপেয়ার করবেন। তো যারা যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন। তো আজকে আমরা যে আমাদের যে সাউন্ডপোর্টটি দেখতেছেন, এই যে সাউন্ডপোর্টের মধ্যে দেখবেন যে পোর্টগুলোর মধ্যে ড্রাইভার আইসি আছে 4 পিনের, 8 পিনের, এদিকে 4 এদিকে 4, 8 পিনের, মোটে 8 পিনের যে আইসিগুলো থাকবে সেখানে দেখবেন যে 12 ভোল্ট আসে কিনা এবং 5 ভোল্ট যায় কিনা। যদি 12 ভোল্ট এবং 5 ভোল্ট যদি 12 ভোল্ট না আসে তাহলে বুঝবেন যে আইসিটির সমস্যা, বা 5 ভোল্ট যদি ওই আইসির মধ্যে না পান তাহলে বুঝবেন যে 5 ভোল্টের সমস্যা। অনেকজনে অনেক রকম কমেন্ট করে জানাইছেন যে আপনাদের ইউএসবি পোর্টগুলো সমস্যা হয়। তো আগে আমি এই পোর্টগুলো সম্পর্কে বলি। তো আপনারা এই পোর্টে দেখবেন যে ছোট করে একটা 8 পিনের আইসি থাকে, তো এই আইসিগুলো আপনারা চেঞ্জ করবেন। তো এগুলো আমাদের ল্যাপটপ বোর্ডেও রয়েছে। তো আজকে আমাদের যে সাউন্ড সেকশনটি, এখানে সাউন্ড সেকশনে 2টি ডায়োড থাকে, ট্রানজিস্টর থাকে, অনেকে বলে ডায়োড কিন্তু আসল নাম হচ্ছে ট্রানজিস্টর। এসএমডি ট্রানজিস্টর থাকবে, সেটা হচ্ছে 5 ভোল্ট এবং 12 ভোল্ট। এবং আপনারা অবশ্যই দেখবেন যে আপনাদের সাউন্ড আইসিতে 5 ভোল্ট এবং 12 ভোল্ট আসতেছে কিনা, এবং এই যে দুটো ট্রানজিস্টর থাকে সেখানে 5 ভোল্ট এবং 12 ভোল্ট পাচ্ছেন কিনা সেটা দেখবেন। এছাড়া আমরা মাদারবোর্ডের সকল সেকশনগুলো রিপেয়ার করে থাকি, র্যাম সেকশন, আইও সেকশন এবং সকল ধরনের সেকশনের আমাদের ল্যাব থেকে কাজ হয়। এবং আমরা নতুন মাদারবোর্ডগুলো আমরা খুব কম প্রাইজের মধ্যে আমরা সেল করে থাকি, আমরা নিজেরাই ইনপুট করে থাকি। তো আর আপনারা যারা কাজ শিখতে যাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। ল্যাপটপ ডেস্কটপ দুটোরই কাজ শেখানো হয় আমাদের ল্যাবে। তো এখন আজকে আমরা যে কাজটি করব, এই যে ট্রানজিস্টরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রানজিস্টরগুলো আপনারা প্রথমত চেঞ্জ করবেন। তো প্রথমত কেন, আপনারা দেখবেন যে আইসিটি ঠিক আছে কি না। আইসিতে যদি কোনো ধরনের ময়লা বা মরিচা না পড়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে ট্রানজিস্টরের সমস্যা। আগে ট্রানজিস্টরে দেখবেন যে 5 ভোল্ট এবং 12 ভোল্ট আসে কি না। তো ট্রানজিস্টর যদি না আসে তাহলে বুঝতে পারবেন যে ট্রানজিস্টরগুলোর সমস্যা। তো আজকে আমরা এই মাদারবোর্ডটি দেখি, আমরা প্রায় যে মাদারবোর্ডগুলো রিপেয়ার করি তো দেখি যে আমাদের ট্রানজিস্টরগুলোর সমস্যা থাকে। তো এই ট্রানজিস্টরগুলো আমরা আমাদের ল্যাব থেকে আপনারা চেঞ্জ করব। তো অবশ্যই আপনারা ভালোভাবে চেঞ্জ করার আগে এটা এনপিএন ট্রানজিস্টর কিনা পিএনপি এই ট্রানজিস্টর, তো ট্রানজিস্টরগুলো ভালোভাবে চেক দিবেন। চেক দেওয়ার পর আপনারা ট্রানজিস্টরগুলো আপনারা চেঞ্জ করবেন। তো এখন আমরা চেঞ্জ করছি। তো আমরা চেঞ্জ করব যে ট্রানজিস্টরগুলো আমরা অবশ্যই চেক দেব, মাল্টিমিটার থেকে আপনারা চেক দিবেন। এবং আমরা চেক দিয়েছি, এটা হচ্ছে এনপিএন ট্রানজিস্টর। তো আপনারা কিভাবে এনপিএন ট্রানজিস্টর বুঝবেন, যারা বুঝেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা কমেন্টের মধ্যে আমরা রিপ্লাই দিয়ে থাকব। তো এনপিএন কি বা পিএনপি কি, ট্রানজিস্টর কি, অবশ্যই আমরা বুঝাবো আপনাদেরকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনে ক্লিক করবেন। তো আমরা ট্রানজিস্টর দুটাই আমরা তুলে ফেলার পরে আপনারা যে কাজটি করবেন, থিনার বা পেট্রোল দিয়ে আপনারা পরিষ্কার করবেন। একটা ব্রাশ দিয়ে বা থিনার বা পেট্রোল দিয়ে পরিষ্কার করে দিয়ে, এবং যে এনপিএন বা পিএনপি ট্রানজিস্টর থাকে তো অবশ্যই আপনারা লাগিয়ে নেবেন ভালোভাবে। তো দেখেন
আমরা ট্রানজিস্টরকে রিমুভ করে দিছি। আমরা যদি এভাবে ভালোভাবে কাজ করি তাহলে অবশ্যই আমরা একটা অনেক ভালো কিছু করতে পারবো, ভালো কিছু সার্ভিস করতে পারবো। তো যারা সার্ভিসিং কাজের শিখতে চাচ্ছেন, আগ্রহী, কাজের প্রতি আগ্রহী, তারা অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমি এখান থেকে দূর দূরান্ত থেকে অনেকজনে আমরা রিপেয়ারিং শিখতে আসে। তো আপনারা রিপেয়ারিং, মাদারবোর্ডের চিপ লেভেলের কাজ শিখতে পারবেন এবং খুব কম প্রাইজের মধ্যে আপনারা রিপেয়ারিং কোর্স করতে পারবেন। তো এখন আমরা যে ট্রানজিস্টরগুলো রিমুভ করে দিয়েছি সেই ট্রানজিস্টরগুলো আমরা লাগিয়ে নেব। তো অবশ্যই লাগানোর ক্ষেত্রে আপনারা খুবই সুন্দরভাবে লাগিয়ে দিবেন। আর যারা নতুন রয়েছেন তারা অবশ্যই লাগাইতে একটু সমস্যা আছে। তো আমাদের কাছ থেকে কাজ শিখলে আপনারা খুবই ভালোভাবে নিতে পারবেন, লাগাইতে পারবেন ট্রানজিস্টর বা আমাদের ল্যাবে সকল ধরনের কাজ শেখানো হয়। তো ল্যাপটপ এবং ডেস্কটপ, মাদারবোর্ড সকল ধরনের কাজ শেখা হয়। যত ধরনের প্রবলেম হোক আমরা সলভ করে থাকি। আপনারা যারা সলভ করতে যাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বার থেকে আপনারা ফোন করবেন। তো ট্রানজিস্টরগুলো ভালোভাবে লাগাবো এখন আমরা খুব সুন্দর করে। তো লাগানোর ক্ষেত্রে একটু হিটটা আপনারা ভালোভাবে পরীক্ষা করে নেবেন, যে হিটটা ঠিক মতো দেখবেন যে যে অতিরিক্ত হিট হওয়ার ফলে যে আপনাদের যে মাদারবোর্ডটি রয়েছে, যেটা মেন বোর্ড, সেই মাদারবোর্ডটি গলে যায় বা ফলে কার্যক্রম করে না। আর লাগানোর ক্ষেত্রে আপনারা ভালোভাবে সোল্ডারিং করে নেবেন। তো যদি পাশে তাতাল থাকে তো তাতাল দিয়ে একটু সোল্ডারিং করে নেবেন, যাতে কোনো ধরনের যাতে সমস্যা না হয়। তো অনেক সময় লাগানোর একটি ভুল করার জন্য তো অনেক সময় অনেক রকম সমস্যা হয়ে থাকে। তো ভালোভাবে লাগাবেন, তো আপনাদেরও মনে হবে যে আপনারা কাজটি করতে পারলেন না। তো অবশ্যই ভালোভাবে করছেন, কিন্তু একটু সতর্কভাবে না লাগার ফলে আপনাদের এরকমটা ফলে দেখা যায়, অনেকজন আমাকে বলে। তো আমরা এখন থিনার দিয়ে পরিষ্কার করে নেব, যে আশপাশে যদি কোনো ধরনের শর্ট থাকে তবুও সলভ হয়ে যাবে। থিনার দিয়ে পরিষ্কার করে নেবেন, অবশ্যই থিনার বা পেট্রোল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। তো পরিষ্কার করানোর পর কিছুক্ষণ পরে এটা পেট্রোল বা থিনারটা শুকিয়ে যাওয়ার পরে আপনারা মাদারবোর্ডটি চেক দিয়ে দেবেন যে ঠিকমতো কাজ করছে কি না, আপনারা যে চিপসটি লাগাইছেন সেই চিপসটি ঠিকমতো কাজ করতেছে কি না। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমরা মাদারবোর্ড রিপেয়ার থেকে মাদারবোর্ডের প্রাইস আমরা দুটাই দিয়ে থাকি। তো আজকে এ পর্যন্তই, অন্যদিন আরেকটি ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।